নমস্কার বন্ধুরা অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, বিন্দাস আছো। আজকে আমি চলেছি আমিনিয়াতে, টলিগঞ্জে যে মালঞ্চা পাশে যে ব্রাঞ্চটা আছে সেই ব্রাঞ্চে যাব। চলো দেখতে থাকো, ভিডিওটা এনজয় করো। তো আমরা এখন চলে এসেছি আমিনিয়ার সামনে, তোমরা দেখতেই পাচ্ছ। তো ভেতরে গিয়ে অ্যাম্বিয়েন্সটা দেখাচ্ছি, চলো এনজয় করো ভিডিওটা। আর এই হচ্ছে রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স, তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। ওই যে এখানে গাছ ফাছ দিয়ে কি সুন্দর ডেকোরেশন করা আছে। আর এই হচ্ছে মেনু, তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো। চলো এবার খাবারগুলো অর্ডার করা যাক। এই যে এবার আমাদের খাবারগুলো চলে এসছে। আমরা অর্ডার করেছিলাম একটা স্পেশাল মাটন বিরিয়ানি আর একটা চিকেন কষা। স্পেশাল মাটন বিরিয়ানিতে 2 পিস মাটন থাকবে, একটা আলু থাকবে আর ডিম থাকবে। আর চিকেন কষাতে 4 পিস তোমাদের চিকেন থাকবে। চলো এবার খাওয়া যাক। আর এটা হলো চিকেন কষা। এবারে আমরা মাটন স্পেশাল বিরিয়ানিটা নিয়ে নিচ্ছি। মাটন স্পেশাল বিরিয়ানিটা তোমাদের আরামসে দুজনের হয়ে যাওয়া উচিত। আমরা এখন চলে এসেছি আমিনিয়াতে। একটা স্পেশাল মাটন বিরিয়ানি অর্ডার দিয়েছি আর একটা চিকেন কষা অর্ডার দিয়েছি। তাহলে এবার স্পেশাল মাটন বিরিয়ানিটা ট্রাই করছি। যথেষ্ট ফ্লেভারফুল আলু বিরিয়ানি এবং একটু ড্রাই না, একটু জুসি বিরিয়ানি। এবার তোমাদেরকে মাটন আলুটা দেখাচ্ছি, তারপর মাটনে আসছি। আলুটা দেখো, দেখো কত সফট, হালকা একটু প্রেশারে দেবে। আলুটার মশলাটা অনেক ভালো ঢুকেছে, অনেকটা ফ্লেভারফুল আছে। তাহলে তোমাদেরকে মাটনটা দেখাচ্ছি। এরকম সাইজ একটা মাটন পাবে, মাটনটা দেখেই বোঝা যাচ্ছে অনেকটা জুসি। এবার তোমাদের মাটনের কিছু মাংসটা দেখাচ্ছি। দেখো এরকম হালকা টাচি মাটনটা চলে আসছে। আর মাটনটা খেয়ে নিচ্ছি। মাটনটা অনেক ভালো সেদ্ধ হচ্ছে। চলো এবার নেক্সট আইটেম আসছি। এবারে আমরা চিকেন কষাটা নিয়ে নিচ্ছি। এবার আমি চিকেন কষাটা নিয়ে নিচ্ছি। এবার চিকেনটা ভাঙাটা দেখাচ্ছি। এরকম সাইজের চিকেন পাবে, অনেকটাই সফট। এবার খেয়ে দেখছি। অনেকটা সফট, মশলাটা অনেকটা রিচ আছে গ্রেভিটা। চলো এবার বাইরে গিয়ে কথা বলছি। ওকে বন্ধুরা, তো ফাইনালি আমি চলে এসেছি বাড়ি। ওখানকার যা এক্সপিরিয়েন্স ছিল, বিরিয়ানিটা ভালো ছিল, একদম জুসি বিরিয়ানিটা ছিল, মাটনটা ভালো সেদ্ধ হয়েছিল,
আলুটা ভালো সেদ্ধ হয়েছিল এবং আলু হয়েতে অনেকটা মশলাটা ভালো ঢুকেছিল। আর চিকেন কষাটা আমি বলছি চিকেন কষাটা একটু রিস্ক ছিল, খেতে ভালো, খেতে খারাপ না, খেতে ভালো। ব্যাস এইটুকু ছিল ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, আর তার সাথে কলকাতা চলো খেয়ে আসি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা যারা নতুন আছো কলকাতা চলো খেয়ে আসি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর তার সাথে বেল আইকনটা করে দাও ভিডিও। আর ধন্যবাদ আমার 150 সাবস্ক্রাইবার ক্রস করার জন্য, তোমাদেরকে অনেক ধন্যবাদ। ওকে, টাটা, স্টে সেফ। নতুন ভিডিও খুব শীঘ্রই আসতে হচ্ছে। বাই বাই। You and me, we meant to be in the great outdoors.